অনেক দিনের অপেক্ষার পর আলটিমেটলি আমরা এসে পৌঁছে গেছি কিন্তু টাটার শোরুমে। আর আজকে আমাদের সাথে এসছে মা, বাবু, মাম্মা, অভিষেক আর আমি। আমার শ্বশুর শাশুড়ি আসেনি, কারণ দুজনেরই একটু প্রবলেম হাঁটতে চলতে, সেই জন্য তারা বাড়িতে আছে। সকলের আশীর্বাদ নিয়ে আমরা মোটামুটি চলে এসেছি। অভিষেক আছে অন দ্য ওয়ে। ডিল হয়ে গেছে, কিন্তু আরও কিছু দিতে হবে এক্সট্রা। তো পেপার ওয়ার্ক চলছে, সেগুলোই এখন চলছে। ওদিকে মা, বাবু আর মাম্মা বসে আছে। এই তো 600 টাকা লিখেছি স্যার ফার্স্টে। মমিতা আর একটু ফার্স্ট একটা করিয়ে দে স্যারকে। এই হচ্ছে আমাদের অতি অপেক্ষার জিনিস। এই হচ্ছে আমাদের অনেক অপেক্ষার জিনিস। আমার কাছে কালো কম্বিনেশন ছিল বলে কালোটাই নিই। মানে ডিপ কালারের নিলে কম্বিনেশনগুলো দেখা যায়। স্যার অ্যাকশন সরি। আমার এটাতে একটা তুলে দিতে হবে। কাকা এটা প্যাক করে দাও, ফিডব্যাকটা নিয়ে নে। আমাদের এখন কেক কাটার পর্ব শেষ, সবাই বসে এখন ওয়েট করছে। আমাদের গাড়ি হ্যান্ডওভার হয়ে গেছে, ডকুমেন্টেশনও হয়ে গেছে। এখন টুকটাক কিছু কাজ আছে, সেইগুলো চলছে। তো এখন গাড়ি নিয়ে আমাদের নতুন সাথী নিয়ে বেরিয়ে পড়ার অপেক্ষা। আমরা এখন সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না আমাদের নতুন সাথী কেমন হলো। এখন হচ্ছে টেস্ট ড্রাইভ। যখন গাড়িটা স্টার্ট করবেন না, ক্লাচটাকে প্রেস করবেন, ঠিক আছে? ক্লাচ প্রেস করে গাড়ি স্টার্ট, মানে নিউট্রালে থাকা অবস্থাতে, নিউট্রালে থাকুক বা গিয়ারে থাকুক, স্টার্ট হবে গাড়ি ক্লাচ প্রেস করে। ক্লাচ প্রেস না করলে গাড়ি স্টার্ট হবে না। আচ্ছা, এটা হচ্ছে এসির জন্য। আচ্ছা, এটা হচ্ছে এসি সুইচ। এটা বন্ধ থাকবে তো শুধু ব্লোবার চলবে, এসি চলবে না আপনার। আচ্ছা, এটা প্রেস করবেন এসি চলবে। এটা ফ্যান কম বেশি করার জন্য। এই ব্লুটা হচ্ছে কুলিং, রেডটা হচ্ছে হিটার। এটা হচ্ছে ফ্যান মুড চেঞ্জ করে। ব্লুটা যত উপরে থাকবে কুলিংটা বেশি হবে। না না, কম হবে, এটা ম্যাক্সিমাম। আচ্ছা, এটা মিনিমাম। তারপরে হিটার চালু।
এখানে ফ্যান মোড চেঞ্জ করতে পারেন আপনি। এখানে ইউএসবি লাগাতে পারেন, ফোনও চার্জ হবে, একটা 12 ভোল্টের সকেট আপনার। এটাতে কানেকশন দেওয়া আছে? হ্যাঁ। আচ্ছা, ইউএসবিতে কি আমি পেন ড্রাইভ দিলে এখানে চলবে? হ্যাঁ, মিউজিক চলবে? মিউজিক। আচ্ছা, দেখি একবার পেন ড্রাইভটা দাও দেখি। এই এসি কম বেশি না না চলো আমরা এবার রওনা দিচ্ছি। এই ডান দিকে যাবো বলতে বাঁ দিকে? এই তো বাঁ দিকে ডান দিক দিয়েও আমি তো পেট্রোল পাম্পে যাবো। পেট্রোল ডান দিক দিয়ে চলুন, ডান দিক দিয়ে চলুন। লাইট জ্বলছে ডান দিকে। কত লিটার নেবে? এটা নর্মাল পেট্রোল তো? এটা দিচ্ছে হচ্ছে সিট বেল্টটা খুলে ফেলেছে পুরো। দাঁড় করাবো এখানে না আগে? এই না, আগে আগে এইখানে পার্ক করে নাও, যখন ওই গাড়িটার পাশে পার্ক করে নিও, যখন করবে তখন। ওই যে একটা গাড়ি পুজো হচ্ছে। বা গাড়ি পুজো হচ্ছে, ওর নতুন নতুন।
অভিষেক দাঁড়িয়ে আছে এখন জব্বর আফগানিতে। আমরা ফেরার পথে এগরোল নিয়ে বাড়ি ফিরছি। আমরা এখন রোল কিনে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে দেখাও একটু, অভিষেকের হাতে রয়েছে রোল। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ সকাল থেকে আমরা রয়েছি উপোস। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। আমাদের যে বিশাল জার্নিটা আজকে সারাদিন আপনাদের সাথে শেয়ার করলাম, জার্নিটাও কমপ্লিট। এবার বাড়িতে গিয়ে গাড়ির আর একটা পুজো দেবো। আমাদের যে আরতি করি বাড়িতে, সেরকম আরতি করে গাড়িটাকে ঢোকাবো। তারপর নিজেরা একটু ফ্রেশ হবো, হয়ে খাবো। তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে। আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেও গাড়ি ঢোকানো হয়ে গেছে, গাড়িকে আরতি করাও হয়ে গেছে। এবার ওপরে চলে এসেছি, এবার একটু ফ্রেশ হবো, হয়ে একটু বসবো, একটু গল্প গুজব করবো। তো যাই হোক, আজকের আমাদের এই সুন্দর একটা স্মৃতিময় এপিসোড আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আজকের জন্য এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, চ্যানেলকে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।